হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ওয়ার্ল্ড নেমড মৌসুমিস ওয়ার্ল্ড। সো আমার ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো বাঁধাকপির কাটলেট। তো চলো আজকে রেসিপিটা দেখে নাও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দেবে, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো তাহলে আজকের রেসিপিটা স্টার্ট করা যাক। তো এখানে আমি বাঁধাকপির কাটলেট বানানোর জন্য নিয়ে নিয়েছি বাঁধাকপি আর আলু। বাঁধাকপি আর আলুটাকে ছোট করে কেটে সেদ্ধ করে নেওয়া আছে। এছাড়া আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, জিরে পাউডার, গরম মশলা পাউডার, পরিমাণ মতো নুন, হলুদ, এছাড়া আছে বেসন। তো এই সবগুলো উপকরণকে ফার্স্টে মেখে নিতে হবে। মেখে একটা ডোয়ের ফর্ম করতে হবে, একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর ওই ডোটাকে তুমি তোমার পছন্দ মতন শেপ দিয়ে ওটাকে প্রথমে ব্রেড ক্রাম্বস দিয়ে ভালো করে নিয়ে তারপরে আবার কর্নফ্লাওয়ার গোলা জলে দিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার গোলা জলে দিয়ে আবার ব্রেড ক্রাম্বস দিয়ে দিতে হবে। ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে তারপর তোমরা ডিপ ফ্রাই করে নেবে। তো এখানে এই ব্রেড ক্রাম্বস দিয়ে এই অবধি রেখে তোমরা কিন্তু এটাকে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। কিছুদিন পরেও ভেজে নিতে পারো, বা পরদিনও ভেজে নিতে পারো, বা সকালবেলা তৈরি করে সন্ধ্যাবেলাও ভেজে নিতে পারো। তোমাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারো, আবার সাথে সাথেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে এটা ডিপ ফ্রাই করলেই কিন্তু আমাদের বাঁধাকপির কাটলেট একদম রেডি হয়ে যাবে। তো ইয়ামি বাঁধাকপির কাটলেট সন্ধ্যাবেলা খেতে দারুণ টেস্ট লাগে। যে কোনো সসের সঙ্গে খেতে এটা দারুণ টেস্ট লাগে, চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। অবশ্যই চেষ্টা করো, আমায় জানিও কেমন হলো। রেসিপিটা ভালো লাগলে লাইক করো। আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।